ওরে বাবা, কত সুন্দর রিলস ভিডিও, ছেলেটা কত সুন্দর করে নাচছে, আমায় তো এইভাবে নাচতেই হবে। না, আমায় কিছু করতেই হবে, গ্রামে দেখি কাউকে পাই নাকি। আরে ওই তো একটা ডাইনি আছে, ওকেই নাচাতে হবে। ওকে একটু মাংসের লোভ দেখায়, তাহলে চলে আসবে। ডাইনি মাংস খাবে নাকি? মাংস? আমি খাবো আমি খাবো আমি খাবো আমি খাবো যাও জানো, আমি তোমাকে অনেকগুলো মাংস দেবো। আর ওই কালটু নদীতে গোসল করে ছেলেটির মতো কালটু হয়ে এসো, যাও। ঠিক আছে আমি ছেলেটির মতো কালটু হচ্ছি। এই তো গোসল করেছে, এই নাও কালটু হয়ে গেছে, এখন ডান্স শুরু করো। ঠিক আছে, অনেক ডান্স হয়েছে, চলো তোমায় এখন পরিষ্কার করে দিই। দাও আমার মাংস দাও। আমি ওই হরিণটির কাছে মাংস রেখে এসেছি, ওকে গিয়ে বলো, আর ও যদি না দেয় তাহলে ওকে খেয়ে পেলো, যাও। আরে এ কেমন কথা হলো রে, এ তো মনে হয় আমায় বোকা বানালো। ধরো আমি তোর সাথে আর ড্যান্স করবো না, যা আমি এই হরিণটাকেই ধরে খাবো। এই দাঁড়া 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 দাঁড়া, কি হলো দাঁড়া।